नमस्कार, आमी सुकान्त शास्त्री। आमार यूट्यूब चैनल सुकान्त शास्त्रीते आपनादेर सकल के जानाई स्वागतम। आमार आजकेर गवेषणार विषय 5ई मार्च रात्रिर 2:20 बृश्चिक राशि हबे जीवनेर सर्वाधिक सौभाग्येर समय शुरू। बृहस्पति करबेन नक्षत्र परिवर्तन श्रवणा थेके धनिष्ठाय। आपनादेर जीवने आर्थिक समृद्धि एवं निश्चित कोटिपति योग। हाँ ठीक ही धरेछेन, आजकेर एई भिडियोय आमी बृश्चिक राशिर प्रत्येक जातक जातिकाके शोनाबो तादेर जीवने अवश्य महा गुरुत्वपूर्ण दिन होते चलेछे आगामीकाल शुक्रवार 5 तारीख 5ई मार्च रात्रि 2:20 जखन देवगुरु बृहस्पति चंद्रेर नक्षत्र शोभना थेके प्रवेश करबे मंगलेर नक्षत्र धनिष्ठाय तखन बृश्चिक राशि जीवने निश्चित कोटिपति हवार सुजोग आसबेई आसबे। तार आगे बोली आमारे यूट्यूब चैनल के अवश्य सब्सक्राइब करुन, पासे थाका बेल आइकन अवश्य प्रेस करुन, जाते एई जे धरने भिडियोगुलो आमी आपलोड करछी तार नोटिफिकेशन प्रथम आपनादेर काछे गिये पौंछाय। आसुन एबार आमी विस्तारित फलादेशेर मध्ये प्रवेश करी। आमार आजकेर गवेषणार विषय बृश्चिक राशिर जातक जातिका किने। बृश्चिक राशि आपनारा जानेन बर्तमाने बृहस्पति बसे आछे आपनार राशिर तृतीय स्थाने। तृतीय स्थाने बृहस्पति बसे आछे चंद्रेर नक्षत्रे अर्थात शोभनाय। किन्तु एई बृहस्पति 5ई मार्च रात्रि 2:20 प्रवेश करबे धनिष्ठाय। बृहस्पति धनिष्ठा नक्षत्रे प्रवेश करले आपनादेर केन भालो, आमी केन एमन कथा बोलछी, केन आमी बोलछी आपनादेर जीवने निश्चित कोटिपति योग अवश्य आसबे जदि आपनि बृश्चिक राशि हन। तार कारण एकटु लक्ष्य करले देखा जाबे बृश्चिक राशिर कर्मकलाप, बृश्चिक राशिर उत्थान पतन, बृश्चिक राशिर हासि कान्ना निर्भर करे मंगलेर उपर। जेहेतु बृश्चिक राशि मंगलेर सन्तान, मंगल हच्छे बृश्चिक राशिर पिता, ताई अवश्य बृश्चिक राशिरा मंगलेर शुभ अवस्थान, मंगलेर अशुभ अवस्थानेर उपर तादेर जीवनेर उत्थान ओ पतन निर्भर करे। मंगल अवश्य बर्तमाने लड़ाई करछे राहुर संगे, लड़ाई करते करते अवश्य मंगल क्लान्त, मंगल अवसन्न। आबार बृश्चिक राशिते बसे आछे एकटा पाप ग्रह केतु, सुतरां बृश्चिक राशि किछुटा एगोच्छे आबार पेछिये आसछे, उन्नतिर मुख देखलो तो आबार अनन्य अवनतिर दिक चले आसछे। किन्तु आमी बोलबो आर ए दिन जाबे ना, तार कारण एबार ब्याट धरबेन स्वयं बृहस्पति। बृहस्पति जेहेतु कोनो शत्रु नेई, गुरु जेहेतु कोनो शत्रु हन होते पारे ना, ताई बृहस्पति जखन मंगल अर्थात आपनादेर पिता नक्षत्र धनिष्ठाय प्रवेश करबे तखन बृश्चिक राशिके भरिये देबे दुहात भरे अर्थ। आपनि बृश्चिक राशि होले विशेष करे जे समस्त बृश्चिक राशिरा विभिन्न धरनेर कन्ट्रैक्शन अर्थात प्रमोटिंग लाइने आछेन एवं चिप्स बाली अवश्य सप्लाई करें, मार्बल सप्लाई करें, मोट कथा बिल्डिंग मेटेरियल सप्लाई करें, वा कन्ट्रैक्टर रास्तार कन्ट्रैक्टर वा प्रमोटर वा जरा जगह जमी दलाली करें से ही समस्त मानुषरा कोटी टाकार मालिक हबे ग्यारंटी आपनी लिखे नीन। 5ई मार्च रात्रि 2:20 पर थेके शुरू होच्छे ई योग। ई योग अवश्य नक्षत्र योग, कारण नक्षत्र परिवर्तन अवश्य प्रत्येक राशिर काछे जेमन गभीर भावे प्रभाव आने तेमन जेहेतु आपनी बृश्चिक राशि आपनार काछे प्रभाव तो आसबेई। एई प्रभाव अवश्य शुभ प्रभाव, एई प्रभाव अवश्य आपनाके निये जाबे एक स्वर्गीय अनुभूतिते। एर द्वारा आपनी अवश्य जयलाभ करते पारबेन जीवनेर नाना चढ़ाई उतराय एवं निश्चित कोटिपति हबेन। এছাড়াও আরেকটি লাইনে যারা কাজ করেন, আপনি যদি বৃশ্চিক রাশি হন সেই লাইনটি হচ্ছে অবশ্যই ইঞ্জিনিয়ারিং লাইন, গাড়ির লাইন, গ্যারেজের লাইন, অবশ্যই আপনার জীবনে ভুলে ফেপে ভরে যাবে। এছাড়া আপনার যদি পোলট্রি ফার্ম থাকে, সে মুরগির পোলট্রি হতে পারে, হাঁসের পোলট্রি হতে পারে বা অন্যান্য প্রাণীজ পোলট্রি হতে পারে, আপনার জীবনে কোটি টাকা আসবে গ্যারেন্টি আমি বলতে পারি।
তার কারণ যখন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে তখন মঙ্গলের যে সমস্ত জাতক যে সমস্ত জাতিকা আছে তাদের বৃহস্পতি ভরিয়ে দেবে দুহাতে। এছাড়া যেহেতু মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করছে বৃহস্পতি এবং যে সমস্ত বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে অর্থাৎ যারা ছোট ছোট বাচ্চা স্কুলে পড়ে তাদের কথাও আমি যেমন বলছি, যারা কলেজে পড়ে অনেকটাই বড় তাদের কথাও বলছি, এমনকি বৃশ্চিক রাশির আপনি যদি গবেষক হন বা বৃশ্চিক রাশির আপনি যদি প্রফেসর হন বা বৃশ্চিক রাশির আপনি যদি টিচার হন, মোট কথা আপনারা যারা বৃশ্চিক রাশি শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তাদের অবশ্যই নানাভাবে সৌভাগ্য আসবে। তাদের জীবনে একাধিক ক্ষেত্রে সৌভাগ্যের সময় আগমন ঘটছে। কবে না? পাঁচই মার্চ রাত থেকে, পাঁচই মার্চ রাত্রি 8:20 যখন বৃহস্পতি প্রবেশ করবে শ্রবণা চন্দ্রের জন্ম নক্ষত্র থেকে, অবশ্যই মঙ্গলের জন্ম নক্ষত্র ধনিষ্ঠায়, তখন আপনাদের জীবনে যেমন পড়াশোনা ভালো হবে তখন কোটি কোটি টাকা উপার্জনের সুযোগ আপনি নিশ্চিত পাবেন, গ্যারেন্টি আপনি মিলিয়ে নেবেন। এছাড়াও আরেকটি যারা বৃশ্চিক রাশি আছে তাদের ক্ষেত্রে তো বলবো অবশ্যই নিশ্চয়তা আপনি থাকতে পারেন, আপনার জীবনে সৌভাগ্য আসবেই। অর্থাৎ যারা পরিচালক অর্থাৎ সিনেমার লাইনে আছেন, যারা রাজনীতিজ্ঞ যারা রাজনীতির লাইনে আছেন, সামনেই ভোট, পশ্চিমবঙ্গের সাধারণ নির্বাচন, যে সমস্ত বৃশ্চিক রাশি আছে তাদের কাছে অবশ্যই যদি আপনি ক্যান্ডিডেট হন, যদি আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আসতে বাধ্য। এবং অবশ্যই আপনি যদি ক্যান্ডিডেট হন আপনি জীবনের সফলতা পাবেন ভোটে, তার কারণ মঙ্গল যেহেতু রাজ্যকারক গ্রহ, মঙ্গল যেহেতু যুবক গ্রহ, মঙ্গল যেহেতু তরচাজা গ্রহ, তাই আপনি যুবকদের অবশ্যই উৎসাহ পাবেন, তাই আপনি যুবকদের অবশ্যই নিজের সঙ্গে পাবেন এবং অবশ্যই আপনি আগামী দিনে কোটিপতি হতে পারবেন। সুতরাং বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে আমি বললাম যেহেতু বৃশ্চিক রাশি রাশির অধিপতি মঙ্গল, তাই বৃশ্চিক রাশিরা অবশ্যই সৌভাগ্যের মালিক হবে। এছাড়াও আরেকটি কথা না বললে ভিডিওটি করা অসমাপ্ত রয়ে যায়। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে দেখা যাবে বৃশ্চিক রাশি থেকে ষষ্ঠপতি হচ্ছে মঙ্গল। সুতরাং মঙ্গল যেমন রাশির অধিপতি তেমন ষষ্ঠপতিও বটে। সুতরাং বৃশ্চিক রাশির জাতক জাতিকা সরকারি চাকরির হাতছানি রয়েছে। এই বৃহস্পতি যখন ধনিষ্ঠায় প্রবেশ করবে পাঁচই মার্চ রাত্রি 8:20 পর থেকে, হ্যাঁ সরকারি চাকরি। এছাড়া আরও একটি সৌভাগ্যের খবর দিতেই হবে যে আপনার শত্রু নাশ হবে। যারা আপনার সঙ্গে শত্রুতা করতে আসছে বা শত্রুতা করার প্ল্যান করছে সেই সমস্ত শত্রুরা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে বৃশ্চিক রাশি, কোনো ভয় নেই। তার কারণ বৃহস্পতি যেহেতু মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে এবং আপনারা যেহেতু মঙ্গলের পিতা মঙ্গলের সন্তান, তাই বৃহস্পতি আপনাদের দুহাত ভরে আশীর্বাদ করবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই আমি ভিডিও শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।